পটল কুমার গানওয়ালা। কে গান এখানে বাজাচ্ছে? গান কে এখানে বাজাচ্ছে? গান বন্ধ করো, গান বন্ধ করো। এখানে কে গান বাজাচ্ছে? গান বন্ধ করো। গান বেরিয়ে যা, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা, চলে যা। তুমি এভাবে পটলের থেকে মুখ ফিরিয়ে নিতে পারো না। আমি জানি আমি এই কথাগুলো বলছি বলে তুমি আমার উপরে খুব রাগ করছো, কিন্তু তবুও আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তুমি শুধু পটলের একটা ভুলই দেখলে। কোথায়? তোমার প্রতি ওর ভালোবাসাটা তো তুমি একবারও দেখলে না। তুমি জানো পটল তোমাকে খোঁজার জন্য কত কষ্ট করেছে। হ্যাঁ, এটা ঠিক যে তুমি এখানে আছো সেটা আমি বুদ্ধি করে বের করেছিলাম, কিন্তু তবু তবু তুমি একবার ভাবো, ও তোমাকে খোঁজার জন্য ছুটে ছুটে এখানে এসেছে। আর পটল তো ইচ্ছে করে গানটা চালিয়েছিল। ও তো ভালো করে জানতো যে তুমি একদম গান সহ্য করতে পারো না। গান শুনলে তোমার ইরিটেশন হয়, আর সে গান শুনে তুমি মন্দির থেকে গাড়ির ওখানে নেমে চলে আসবে। কিন্তু কিন্তু তুমি বলো না, ও যা করেছে সেটা তো তোমাকে খোঁজার জন্যই। বলো, তুমি জানো ও স্টেশন থেকে নেমে এক ঢোক জলও পর্যন্ত খায়নি, আর তুমি ওকে এইভাবে ফিরিয়ে দিচ্ছ কেননা ও পাবে গেছিল বলে। হ্যাঁ, এটা ঠিক, সেদিন পাবে গিয়ে পটল মদ্যপ অবস্থায় গান গেয়েছিল। আমাদের পরিবারের সম্মান ধুলোয় একেবারে মিশিয়ে দিয়েছিল। কিন্তু পটল আজ যা করেছে তা তো তোমাকে খুঁজে পাওয়ার জন্যই করেছে। বলো, আমি ফিরবো না, ফিরবো না আমি। আচ্ছা বেশ, তোমাকে তোমার মেয়ের কাছে ফিরে আসতে হবে না, কিন্তু তোমার মা, দাদা, বৌদি, অন্তত এদের সবার কাছে ফিরে যাও। না, আমি কারো কাছে ফিরবো না। আমার বিশ্বাসটা ভেঙে গেছে। বুঝতে পেরেছিস তুই পটল? আমি ঠকতে ঠকতে ক্লান্ত হয়ে গেছি, আর তাই আমি সকলের থেকে দূরে চলে এসেছি। আমাকে ঠকাবার পরেও তো কারোর হুঁশ ফেরেনি। তুই আমায় খুঁজতে এলি, তুই আমায় খুঁজে বার করলি সেই গানের সাহায্য নিয়ে, যে গানকে আমি ঘেন্না করি। একটা কথা জেনে রেখে দে পটল, আমার পুরনো ঘাটাকে যারা খুঁচিয়ে খুঁচিয়ে তাড়া করতে চায় তাদের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। চলে যা, চলে যা এখান থেকে। তুই আমার চোখের সামনে থেকে চলে যা। কোথায় যাব বাবা? তোমাকে ছেড়ে কোথায় যাব আমি? শুনেছি এই মন্দিরে ঠাকুরের পায়ে মাথা রেখে কিছু চাইলে ঠাকুর সেটা দেয়। আমি আমার ঠাকুরের পায়ে মাথা রেখে চাইছি আমার বাবা আমার সাথে ফিরে যাক। আমার ঠাকুর কি আমার ইচ্ছে পূরণ করবেন না? তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাতে চাইনি, আমি তোমাকে ঠকাইনি, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি বাবা, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। ঠাকুরের পায়ে মাথা ঠেকিয়ে কেউ মিথ্যে কথা বলে না পটল। তুই মিথ্যে কথা বলছিস। সত্যিটা কি জানিস পটল?
সত্যিটা হলো যে গান তোর রক্তে মিশে আছে, আর আমি হাজার চেষ্টা করলেও তোর রক্ত থেকে গানকে আমি টেনে বের করতে পারবো না পটল। সে ক্ষমতা আমার নেই। আমি জানি আমি চাইলেও তোর থেকে তোর গানকে আলাদা করতে পারবো না কখনো। তোর কাছে যখন তোর বাবার পরিচয় ছিল না, তখন তুই পরিচয় নিয়েছিলি গানওয়ালা, পটল কুমার গানওয়ালা। ওইটাই ঠিক পটল, ওইটাই ঠিক। মল্লিক তুই কখনো হতে পারিসনি, তুই গানওয়ালাই থেকে গেছিস। হতে পারিসনি তুই মল্লিক, তুই গানওয়ালাই থেকে যা। এতদিন যখন পারিসনি, তুই আজও পারবি না। তার থেকে বরং ভালো আমি তোর কাছ থেকে আলাদা হয়ে যাই পটল। আমি সারা জীবনের মতো তোর কাছ থেকে আলাদা হয়ে যেতে চাই। আমি আর কখনো তোকে আমার মুখ দেখাবো না। আমি এটাই জানবো পটল, যে আজ থেকে আমার নিজের কেউ নেই। আর তুইও জানবি যে আজ থেকে তোর বাবা নেই। না না বাবা, তুমি কোথাও যেও না বাবা। তুমি তো এই কারণেই চলে যেতে চাইছো যাতে আমার মুখ তোমাকে আর কোনোদিনও না দেখতে হয়, আমার সামনে তোমাকে আর কোনোদিনও না আসতে হয়। তুমি তো এটাই চাও। তুমি তো ধরেই নিয়েছো, বলো যে তোমার আর কেউ নেই, পটলও নেই, তাই না? আমি চলে যাব। আমার মধ্যে যদি গান মিশে থাকে, আর তুমি যদি এইভাবেই গানকে ঘেন্না করো বাবা, তাহলে আমি নিজেকেই শেষ করে দেব। না থাকবো আমি, না থাকবে গান, আর না থাকবে তোমার কষ্ট। পটল নেই, এই ভাগেই যে আমায় ড্যাডির মন জয় করতে হবে, আর সেটার একমাত্র উপায় হলো পটলের নামে ভালো ভালো কথা বলা। সরি, মানে তুমি এতটা রুড কি করে হতে পারলে? সে কৈফিয়ত আমি তোমাকে দেব না। তুমি পটলকে ক্ষমা করে দাও, একটু বোঝো। ও সেদিন নাইট ক্লাবে নিজের ইচ্ছে যায়নি, ওকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। সত্যি কথাটা তো একবার শোনো। কি বললে তুমি? হ্যাঁ, ওকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল? কে নিয়ে গেছিল? কে নিয়ে গেছিল? আমি এটাই জানবো পটল, যে আজ থেকে আমার নিজের কেউ নেই। আর তুইও জানবি যে আজ থেকে তোর বাবা নেই। একটা কথা জেনে রেখেছে পটল, আমার পুরনো ঘাটাকে যারা খুঁচিয়ে খুঁচিয়ে তাড়া করতে চায়, তাদের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। চলে যা, তুই চলে যা এখান থেকে। তুই আমার চোখের সামনে থেকে চলে যা। তোর কাছে যখন তোর বাবার পরিচয় ছিল না, তখন তুই পরিচয় নিয়েছিলি গানওয়ালা। ওইটাই ঠিক পটল,
ওইটাই ঠিক। মল্লিক তুই কখনো হতে পারিসনি, তুই গানওয়ালাই থেকে গেছিস। আমি সারা জীবনের মতো তোর কাছ থেকে আলাদা হয়ে যেতে চাই। আমি আর কখনো তোকে আমার মুখ দেখাবো না। চলেই যাচ্ছি বাবা, আর আসবো না তোমার চোখের সামনে, আর কখনো আসবো না। পটল কুমার গানওয়ালা। চলো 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 পাল্টাই।